এভরিওয়ান, আবারও নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে মূলোর ধোকা। এটার জন্য দুটো মিডিয়াম সাইজের মূলো পেস্ট করে নিয়েছিলাম, আর 100 গ্রাম মতো ছোলাও পেস্ট করে নিয়েছিলাম। তারপরে দুটো একসাথে মিশিয়ে ওর সাথে হাফ চামচ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো চাট মশলা মিক্স করে নিয়েছি। বড়ার ঝাল করার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো কুচি, আর চামচ আদা রসুন আর কিছুটা ধনেপাতার ডান্ডিগুলো নিয়ে একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে দেখো কড়াইতে তেল গরম করে বড়াগুলো দিয়ে দিয়েছিলাম। বড়াগুলো ভাজা হয়ে গেলে লাল লাল করে ভেজে নেবো। আর বন্ধুরা, এগুলো খুবই ভালো টেস্ট হয়, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। যারা ট্রাই করেছে তারা তো জানোই, আর যারা করোনি একবার করবে। তো পেঁয়াজটা কিছুটা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছিলাম আর কিছুটা দেখো ভেজে নিয়েছিলাম। তারপরে মশলাটা দিয়ে দিয়েছিলাম, আর তারপরে আবার হলুদ গুঁড়ো একটুখানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর আমার পেজটাকে ফলো করে দিও। দেখো তারপরে মিক্সির মধ্যে যেটা ছিল ওটা জল দিয়ে গুলে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে জলটা ফুটে উঠলে ওর মধ্যে বড়াগুলো দিয়ে দিয়েছিলাম। ধন্যবাদ। লাস্টে গরম মশলা দিলেও ভালো হয়।